হাই গাইস, আমি ফার্স্ট টাইম তন্দুরি চিকেন ঘরে বানালাম। ইউটিউব দেখেই বানালাম আর ইউটিউবেতেই ছাড়লাম। তো বলে দিই, ফার্স্টে 700 মতন চিকেন ছিল। চিকেনটাকে ভালো করে এমনি ধুলাম, নর্মালি ধুয়ে হাফ গামলা জল নিলাম। জলের মধ্যে একটু নুন আর হাফ লেবু দিলাম। একটা দিলেই ভালো, দেখুন আমার লেবুটা কম ছিল বলে দিলাম। তো হাফ লেবু দিয়ে ভালো করে ওটাকে আধা ঘন্টার মধ্যে ম্যাগনেট করতে দিলাম। ম্যাগনেট যখন হচ্ছে তারপর আস্তে আস্তে সব মশলাগুলো তাদের আমি বানিয়ে নিলাম। বেশি কিছু লাগে না, ভালো করে সবাই একটু বানিয়েছে, তাও আমি বলছি এটা আমি আমার মতন করে বানালাম। আমি একটা কড়াতে একটু সর্ষের তেল গরম করে নিলাম। ওর মধ্যে কী করলাম, আমি একটু কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। তো লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে ওর মধ্যে আমি আবার কী করলাম, 1.5 চামচ মতন বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে দেওয়ার নেড়ে ছেড়ে লাভিয়ে নিলাম। লাভিয়ে নেওয়ার পরে একটা গামলাতে আমি কী করলাম, দই দিলাম। দই দেওয়ার পরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, গরম মশলা, আদা রসুনের পেস্ট, একটু কস্তুরি মেথি, একটু